আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। 24 ইঞ্চি ওয়ালটন এলইডি টিভি। তো এটির প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। আমি এসি প্লাগ ইনপুট করে দিয়েছি। দেখুন আমাদের পাওয়ার ইন্ডিকেটর বাতি শো হচ্ছে না, তার মানে এটির প্রবলেম হচ্ছে নো পাওয়ার। আমরা টিভিটি সর্বপ্রথম ওপেন করে নেব, তারপর এটির কী প্রবলেম আছে সেটি আমরা দেখব। আমি টিভিটি ওপেন করে নিয়েছি। তারপরে আমরা এসি প্লাগ ইনপুট করে দিলাম। দেখুন আমাদের এখানে ইন্ডিকেটর আসার কথা, তো এখানে কোনো ইন্ডিকেটর নেই, নো পাওয়ার। মিটারের সিলেক্টেড নবটি আমরা ডিসি রেঞ্জে রাখলাম। আমি এসি ইনপুট করে আমরা ফিল্টারিং ক্যাপাসিটারের পজিটিভ এবং নেগেটিভ পায়ে আমরা মেজার করে দেখতে পাচ্ছি যে কোনো ভোল্টেজ আমরা ফিল্টারিং ক্যাপাসিটারের পায়ে পাচ্ছি না। -12 ভোল্ট এভাবে একটি ভোল্টেজ দেখাচ্ছে। এটি আসলে এটির সঠিক রিডিং নয় বা সঠিক ভোল্টেজ নয়। তো আমি এসি প্লাগ আউট করে দিলাম। তারপর আমাদের ফিল্টারে কোনো ভোল্টেজ জমা আছে কিনা সেটি মেজার করে দেখব। এখানে কোনো ভোল্টেজ আমরা পাইনি, তো এখানে কোনো ভোল্টেজ থাকার কথা না। তো আমরা এখন এই বোর্ডটি ওপেন করে নেব। এলভিডিএস কেবলটি আমরা আউট করে দিলাম। স্ক্রু মাদারবোর্ডের স্ক্রু খুলে নিচ্ছি। এসি প্লাগ আবার ইনপুট করে দেব। এখন আমি এসি প্লাগটি লাগিয়ে নিয়েছি। এবার আমাদের এসি সকেট ইনপুট এটা হচ্ছে। তো আমি সিলেক্টর নামটি এসিতে রাখলাম। তারপরে আমি ভোল্টেজ মেজার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের 249 ভোল্ট। আমাদের সিলেক্টর নামটি আমরা ডিসিতে দিলাম। তারপরে আমাদের ফিল্টার ক্যাপাসিটার আমাদের 300 ভোল্ট বা 320, 30 এরকম একটি ভোল্টেজ থাকার কথা। দেখুন আমরা এখানে ভোল্টেজ পাচ্ছি, ভোল্টেজ নাই। তো আমরা এসি প্লাগ আউট করে দেব। এরপর আমরা আবারও মিটার দিয়ে আমাদের ক্যাপাসিটারে কোনো ভোল্টেজ জমা আছে কিনা সেটি দেখব। কোনো ভোল্টেজ জমা নেই এবং আমরা এটিকে টুইজার দ্বারা একটু শর্ট করে নিলাম যাতে কোনো ভোল্টেজ জমা না থাকে। এসি প্লাগ আউট করে দিলাম এবং আমাদের ফিউজটি ভালো আছে কিনা সেটি আমরা মেজার করে দেখব। দেখুন এখানে একটি ফিউজ আছে। তো আমরা বিপ রেঞ্জে নিলাম, তারপরে ফিউজটা পরিমাপ করে দেখাচ্ছি। দেখুন ফিউজ আমাদের ভালো নাই, ফিউজটি ওপেন হয়ে গেছে। এটি ডায়োড রেঞ্জে নিলাম। তারপরে এখানে যে আমাদের ফিউজটি ওপেন হওয়ার কারণ, প্রাইমারি সেকশনে কোনো শর্ট থাকলে আমাদের ফিউজ ওপেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা ডায়োডগুলো চেক দেব। দেখুন আমি মিটার সিলেক্টর নবটি ডায়োড রেঞ্জে নিলাম, তারপরে মেজার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন রিডিং দিচ্ছে 517। আমরা মিটার প্রোব ঘুরিয়ে লাগাবো, কোনো রিডিং নাই, তার মানে আমাদের এই ডায়োডটি ভালো আছে। দ্বিতীয়বার দেখুন কোনো রিডিং নাই। তারপরে আমরা মিটার প্রোব ঘুরিয়ে লাগাবো, 510, তার মানে আমাদের এই ডায়োডটি ভালো আছে, শর্ট নাই। তারপরে তৃতীয় নাম্বার ডায়োডটি 516, মিটার প্রোব ঘুরিয়ে লাগাই, দেখুন কোনো শর্ট নেই। তারপরে আমরা চতুর্থ নাম্বার যে ডায়োডটি আছে ব্রিজ ডায়োড, সেটা পরিমাপ করে দেখাচ্ছি। দেখুন রিডিং দিচ্ছে, কোনো শর্ট নেই। তারপরে আমরা ইএমআই সেকশন বা ফিল্টার যদি 320 ভোল্টের বেশি বা কম ফিল্টারিং যে ভোল্টেজ হবে সেখানে আমরা মিটার প্রোব ডায়োড রেঞ্জে রেখে
মিটার সিলেক্টর নবটি ডায়োড রেঞ্জে রেখে আমরা মাপবো যে আসলে আমাদের সার্কিটটি কোথাও শর্ট আছে কিনা। দেখুন আমি পরিমাপ করে আপনাদের দেখাচ্ছি, 517 রিডিং দিচ্ছে। এরপর আমরা নেগেটিভ পজিটিভ প্রব ঘুরিয়ে লাগাবো। লাগানোর পর দেখুন কোনো শর্ট নাই। তো ফিল্টারের নেগেটিভ পজিটিভ যদি শর্ট না থাকে তাহলে আমরা ফিউজটি জাম্পার করে দেখতে পারি যে আমাদের পাওয়ার সেকশনটি ভালো আছে কিনা। তো আমরা একটি ফিউজের এখানে একটি জাম্পার ব্যবহার করব, তারপরে দেখব যে আমাদের পাওয়ার সেকশনটি ভালো আছে কিনা। আমরা ফিউজটি এখন এখান থেকে ওপেন করে নেব। ফিউজটি ওপেন করে নিয়েছি, বিপ রেঞ্জে নিলাম। দেখুন আমাদের ফিউজটি ওপেন। যদি ফিউজটি ভালো থাকতো তাহলে বিপ দিত। আমরা এই ফিউজটি জ্বালাও লাগিয়ে নিয়েছি। দেখুন জ্বালাও লাগালাম, তারপর আমরা একটি ওয়্যার দিয়ে ফিউজের মতো বানিয়ে নেব। এরপরে এটিকে আবার কানেক্ট করে দেব। দেখুন ফিউজটি জাম্পার করে দিয়েছি। দেখুন আপনাদের ভালো করে দেখাই। আমরা ফিউজটি একটি ওয়্যার দিয়ে কানেক্ট করে দিয়েছি এবং বোর্ডে লাগিয়ে দিয়েছি। তারপরে এখন আমি আবারও এসি প্লাগ ইনপুট করে দেব। ডিসি রেঞ্জে মিটার সিলেক্টর নবটি ডিসি রেঞ্জে রাখলাম। দেখুন তারপরও আমাদের বোর্ডের কোনো পরিবর্তন হয়নি বা কোনো ফিউজটি লাগিয়েছি, ফিউজটিও ঠিক আছে, কিন্তু আমাদের বোর্ডে এখনও ইন্ডিকেটর শো হয়নি। তো আমরা এসি প্লাগ আউট করে নিলাম। তারপরে আমরা বোর্ডটিকে উল্টিয়ে নিলাম, তারপর আবার এসি প্লাগ ইনপুট করে দিলাম। মিটার সিলেক্টর নবটি আমরা এসিতে রাখলাম। তারপরে আমি আমাদের কাঙ্ক্ষিত এসি ভোল্টেজ আমাদের ইনপুট হয়েছে কিনা দেখি। দেখুন 245 ভোল্ট। তারপরে আমরা ইএমআই ফিল্টার বা মেন ক্যাপাসিটারে আমরা কত ভোল্টেজ পাচ্ছি দেখুন, ভোল্টেজ নেই, এখানে 15 ভোল্টের মতো দেখাচ্ছে। এটি আসলে সঠিক ভোল্টেজ না। তো আমাদের এসি তো ইনপুট হয়েছে, মিটার সিলেক্টর নবকে আমি এসিতে রেখেছি। তারপরে দেখুন লাইন ফিল্টার কয়েল, লাইন ফিল্টার কয়েলে ভোল্টেজ আছে 241 ভোল্ট। আউটপুটে দেখুন, আউটপুটে কোনো ভোল্টেজ নেই। আমাদের লাইন ফিল্টার আমাদের ফিউজ হয়ে দেখুন ফিউজে এসি ইনপুট। $241 ভোল্ট এসি লাইন ফিল্টারে 241 ভোল্ট। আমাদের অপর প্রান্তে লাইন ফিল্টারের 16 ভোল্টের মতো দেখাচ্ছে। তার মানে আমাদের এই লাইন ফিল্টার কয়েলটিও স্পার্কিংয়ের কারণে, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে যে স্পার্কিং হয়েছে আমাদের এই বোর্ডটিতেই বোঝা যাচ্ছে যে যেখানে যেখানে স্পার্কিং হয়েছে এখানে দাগ হয়ে গেছে। তো আমি সার্কিটটি ঘুরিয়ে দেখাই। দেখুন আমাদের এই লাইন ফিল্টার কয়েলটি ভালো নেই, এই জন্য আমাদের ফিল্টার ক্যাপাসিটার কোনো ভোল্টেজ নাই। তো আমরা এখন এই লাইন ফিল্টারটি ওপেন করব, তার জন্য আমরা এসি প্লাগ আউট করে দিলাম। আমাদের স্টেপ বাই স্টেপ কাজ করবেন।
দেখুন আমি কত সহজে লাইন ফিল্টারটি খুলে ফেলেছি। লাইন ফিল্টার কয়েলটি আমি আপনাদের মেজার করে দেখাই। এখন আমি বিপ রেঞ্জে নিলাম, বিপ দিচ্ছে আমাদের এই পাশে একটি কয়েল, এই পাশে একটি কয়েল। দেখুন প্রথম কয়েলটি আমাদের ভালো নেই, আমরা দ্বিতীয়টা মাপি, দেখুন ঠিক আছে, আমাদের এই কয়েলটি ভালো নেই। তো আমরা ইচ্ছে করলে এই লাইন ফিল্টারটি আমরা ঠিক করে দিতে পারি। আমরা এই লাইন ফিল্টারটি দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই লাইন ফিল্টার কয়েলের এইটি ডিসকানেক্ট হয়ে গেছে। দেখুন ছত্রাক বা ইয়ার কারণে আমাদের লাইন ফিল্টারটি ড্যামেজ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লাইন ফিল্টার যে কয়েলটি আছে সেটি আমরা এক প্যাচ খুলে নিয়েছি। তারপরে এখানে ভালো করে নাইফ দিয়ে ঘষে নিলাম। তারপরে এটি লাগিয়ে দিলাম। এখন আমরা এটি সোল্ডার করে নেব। সোল্ডার করে নিলাম, বাকিটা আমরা কাটিং করে নিলাম। তারপরে তো আমরা দেখুন আমরা কানেকশন করার পর আমাদের কয়েলটি ঠিক হয়ে গেছে। দেখুন আমাদের লেফট সাইড এবং রাইট সাইড দুই সাইডে বিপ দিচ্ছে, তার মানে আমাদের কয়েলটি ওকে হয়ে গেছে। তো আমরা এখন এটি লাগিয়ে নেব এবং ভালো করে সোল্ডারিং করে নেবেন বন্ধুরা, যাতে কোনো লুজ না থাকে। এটি লুজ থাকার কারণে আসলে প্রবলেমটি হয়েছে। দেখুন আমি ভালো করে সোল্ডার করে নিচ্ছি। সোল্ডারিং করে নিয়েছি এবং আমরা এরপর আমি আবারও আপনাদের এসি প্লাগ ইনপুট করে ভোল্টেজ মেজার করে আপনাদের দেখাচ্ছি। এসি প্লাগ লাগিয়ে নিলাম। তারপরে সিলেক্টর নবটি এসিতে রাখলাম। দেখুন আমাদের এসি ইনপুট 240, তারপরে আউটপুট 240। এখন আমাদের ফিল্টারিং যে ক্যাপাসিটার আছে সেখানে আমাদের ভোল্টেজ কত আছে, সিলেক্টর নবটি আমি ডিসিতে নিলাম। আমাদের পজিটিভ এই সাইড, নেগেটিভ এই সাইড। দেখুন 332 ভোল্ট আমাদের এই ভোল্টেজটি তখন আমরা পাইনি। আমাদের এই লাইন ফিল্টার কয়েলটি খারাপ থাকার কারণে আমাদের ব্রিজ ডায়োড হয়ে যে ফিল্টারিং যে 332 ভোল্ট এটি আমরা তখন পাইনি। ভোল্টেজটি খুবই কম পেয়েছিলাম, 12 ভোল্ট 13 ভোল্টের কাছাকাছি। আসলে সেটি কোনো সঠিক ভোল্টেজ না। তো আমরা দেখেছি আমাদের এই লাইন ফিল্টারটি খারাপ, এজন্য আমরা লাইন ফিল্টারটি খুলে আমরা ঠিক করে দেওয়ার পর আমাদের ভোল্টেজটি কাঙ্ক্ষিত ভোল্টেজটি চলে আসে। তো দেখুন আমাদের পাওয়ার যে ইন্ডিকেটর সেটিও আমাদের চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি লাইটটি অফ করে দিই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। দেখুন আমাদের পাওয়ার ইন্ডিকেটর শো হচ্ছে। তো আমরা এখন আবার এই টিভিটিতে কানেকশন করে আপনাদের দেখাচ্ছি যে আমাদের টিভিটি ওকে হয়েছে কি না। না যদি কোনো প্রবলেম থাকে সেটি আমরা বুঝতে পারবো। আমরা আগে সার্কিটটি লাগিয়ে দেখব যে আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কি না। আমাদের সাথেই থাকুন। আমি এলইডি টিভির সার্কিটটি আমি ইনস্টল করে দিয়েছি এবং এসি প্লাগ ইনপুট করে দিয়েছি। দেখুন আমাদের ইন্ডিকেটর রেড লাইটটি জ্বলে আছে। আমাদের ইনপুট আমাদের আউটপুট ভোল্টেজ আমরা কত পাচ্ছি দেখুন 12 ভোল্ট। আমাদের ইন্ডিকেটরটি চলে আসছে, আমাদের আউটপুটেও 12 ভোল্ট চলে আসছে। তার মানে আমাদের পাওয়ার সেকশনে যে প্রবলেমটি ছিল সেটি আমরা সলভ করে দিয়েছি। এখন আমরা এটিকে স্ট্যান্ড বাই রিলিজ করব রিমোট দিয়ে। দেখুন স্ট্যান্ড বাই রিলিজ করলাম, আমাদের সবুজ ইন্ডিকেটর বাতিটি চলে আসছে। আমাদের
ব্যাকলাইট আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের ভালো করে দেখাই, দেখুন আমাদের ব্যাকলাইটও গুলো হয়েছে। তো আমরা দেখবো যে আমাদের স্ক্রিনের কী অবস্থা। দেখুন আমাদের স্ক্রিনও চলে আসছে, দেখুন আমাদের রাস্টার চলে আসছে। আমি টিভিটি ঘুরিয়ে দেখাই, দেখুন আমাদের রাস্টার নো সিগন্যাল বারটি চলে আসছে। তো আমরা প্রবলেমটি সলভ করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।